ডায়মন্ড ডাভ হলো ছোট আকৃতির শান্ত প্রকৃতির একটি পাখি যা মূলত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। বাংলা ভাষায় একে হিরো ঘুঘু বা ডাইবার্ড ঘুঘু বলা হয়। ডায়মন্ড ডাভ তাদের মিষ্টি ডাক এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য পাখি প্রেমীদের বেশ পছন্দের। তাদের একটি শান্ত পরিবেশে রাখা হলে তারা খুব দ্রুত পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। এরা কবুতরের মতো জোড়ায় জোড়ায় বাস করে। তারা দুটি করে ডিম পারে এবং 17-18 দিনে বাচ্চা ফুটে বের করে। বর্তমানে আমার পাখিগুলি ডিম নিয়ে বসে আছে।